হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে এই ভিডিওতে দেখবেন কিভাবে একটি পাম্প কম্প্রেসর রিপ্লেস করতে হয়। তো আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন কিভাবে আমরা করছি। আমাদের টেকনিকগুলো সম্পূর্ণভাবে ফলো করুন, তাহলে আপনারাও অবশ্যই পারবেন। যারা এই ধরনের মেকানিক ভিডিও চান, রিপেয়ারিং ভিডিও চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং যারা নতুন আছেন তাদের জন্য আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, রিপেয়ারিং ভিডিও, যাতে আপনারা উপকৃত হতে পারেন। অনেকে আছে অনেক কিছু কিভাবে রিপেয়ারিং করতে হয়, কোন জিনিসটা কিভাবে মেরামত করতে হয় সেটা জানেন না। তো আমাদের সাথে থেকে ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।